This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রবিবার বিকেল 4:41 নাগাদ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.9। ভূমিকম্পের উৎসস্থল ছিল অসমের ঢেকিয়াজুলি, যা অসম থেকে প্রায় 16 কিলোমিটার দূরে অবস্থিত। কম্পন অনুভূত হয়েছে কলকাতা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা সহ বিস্তীর্ণ এলাকায়। এমনকি প্রতিবেশী দেশ নেপাল ও ভুটানেও কম্পনের প্রভাব পৌঁছায়। তবে এখনো পর্যন্ত কোনো প্রাণহানি বা বড়সড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। হঠাৎ কম্পনে সাধারণ মানুষের মধ্যে কিছুক্ষণের জন্য আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রশাসন পরিস্থিতির ওপর নজর রাখছে বলে জানা গেছে এবং প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।